হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলে এলাম আরও একটি অ্যানাদার ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের জন্য অনেক হেলদি একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে হাজির হয়েছি। দে আর লোডেড উইথ ভিটামিনস, মিনারেলস, হেলদি ফ্যাট, আয়রন, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, ফাইবার অ্যান্ড প্রোটিন। এই স্ন্যাক্সের মধ্যে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে আর সাথে আছে আয়রন। অনেক সহজ বানানো অ্যান্ড বেস্ট পার্ট, দ্য ভেরি ইজি টু মেক। অনেক কম সময়ে এবং কোনো কষ্ট ছাড়াই খুবই তাড়াতাড়ি এই স্ন্যাক্সটা তৈরি করা যায়। তো চলেন এই স্ন্যাক্সটা বানানো শুরু করে দেই। চুলায় একটা প্যান বসিয়ে তারপর আমি দিয়ে দিয়েছি কাঠবাদামকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে বাদামটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। কাঠবাদাম রোস্ট হতে হতে এর সাথে অ্যাড করে দিচ্ছি ওটসটাকেও আমি ভালো করে রোস্ট করে নিচ্ছি। যখন ওটস লাইট ব্রাউন হবে তখন আমি সাথে অ্যাড করে দিব ফ্ল্যাক্সিড ড্রাই রোস্ট হতে বেশি টাইম লাগে না। ফ্ল্যাক্সিড ড্রাই রোস্ট হতে খুবই কম টাইম লাগে। তো একই কড়াইয়ে আমি সবগুলা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। আমাদের কড়াই যেহেতু ওয়ার্ম আছে তো সবগুলা ইনগ্রেডিয়েন্টস খুবই তাড়াতাড়ি ফাস্ট রোস্ট হয়ে যাবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি ড্রাই কোকোনাট। আপনাদের কাছে যদি ফ্রেশ কোকোনাট থাকে তাহলে আপনারা ফ্রেশ কোকোনাটও অ্যাড করতে পারেন। তো আমাদের যে রোস্টিং পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কাঠবাদামের মধ্যে ক্রাক এসে গেছে আর আমাদের ফ্ল্যাক্সিড পাল্প হয়ে গেছে। এখন এই মিক্সচারটাকে আমরা ঠান্ডা করে নেক্সট স্টেপ একটা গ্রাইন্ডারের জারের মধ্যে ঢেলে নেব। এরপরে গ্রাইন্ড করে একটা পাউডার বানিয়ে নেব। এখন আমরা 1 টেবিল চামচ যে ঘি নিয়েছিলাম ওটা অ্যাগেইন আমরা প্যানে অ্যাড করে দিব। প্যানে ঘি অ্যাড করার পরে আমরা খেজুরের গুড়কে একটু মেল্ট করে নেব। প্রথমে ঘিকে ভালো করে গরম করে নিতে হবে। এরপরে আমি 1 টেবিল চামচ জাগরি নিয়ে ওটাকে ভালো করে মেল্ট করে নিচ্ছি। একটা জিনিস অবশ্যই ধ্যান রাখবেন, গুড়কে আমরা স্রেফ মেল্ট করব। তবে আপনারা যদি ওভার কুক করেন তাহলে এটা ক্যারামেলাইজড হয়ে যাবে আর লাড্ডুর বাইন্ডিং ঠিক হবে না। সো মেক শিওর ইউ অনলি হ্যাভ টু মেল্ট দ্য গুড়, ইউ ডোন্ট হ্যাভ টু ওভার কুক ইট। ওভারডু করবেন না। যে পাউডার আমরা গ্রাইন্ড করে রেখেছিলাম ওটা অ্যাড করে দিচ্ছি। ভালো করে স্প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে মিক্স করে নেব। এ পর্যায়ে এসে গ্যাসটা অফ করে দিবেন। হিট ছাড়াই আমাদেরকে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে আমাকে একটু লাড্ডু বানানোর জন্য তাড়াতাড়ি করতে হবে। যখন দেখবেন বাইন্ড করার জন্য কমফর্টেবল হয়ে যাবে, লাড্ডু বানানোর জন্য প্রসেসিং তাড়াতাড়ি শুরু করে দিবেন। এভাবে করে আমি সবগুলা লাড্ডু বানিয়ে নিচ্ছি। আর দেখেন আমাদের অনেক হেলদি, টেস্টি এবং নিউট্রিশিয়াস লাড্ডু তৈরি হয়ে গেল। আর এটার ভিতরে আছে অনেক বেশি হেলদি ফ্যাট সলিবল, যেমন এটার ভিতরে আছে ভিটামিন এ, কে, এটার ভিতরে আছে ভিটামিন ই, ওমেগা 3। এই রেসিপির ভিতরে আছে ওমেগা 6। অনেক বেশি ফাইবার পাবেন। এই রেসিপির ভিতরে আছে অনেক বেশি প্রোটিন। এই রেসিপির ভিতরে প্রপার ম্যাগনেসিয়াম পাবেন, ক্যালসিয়াম পাবেন। সো এক কথায় বলা যায় এই লাড্ডু আপনার জন্য অনেক হেলদি একটা রেসিপি। সো উইন্টার এসে গেছে, এই লাড্ডু আপনাদের ফ্রিজে রাখার কোনোই দরকার নেই। ক্লিন কোনো ডিব্বাতে ভরে এটা বাহিরে রেখে আরামসে খেতে পারবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই লাড্ডু অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর যদি আপনারা এই লাড্ডু বাসায় ট্রাই করেন আপনাদের ফিডব্যাক আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই শেয়ার করবেন। সো thanks for watching. Stay healthy, stay fit, stay active, and I will be back very soon. You take care. Allah Hafiz.